আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিও উপভোগ করতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে বর্তমানে আমি যে ভিডিওটি দেখাচ্ছি, যে জায়গাটি দেখাচ্ছি, এটি বগুড়া জেলার শিবগঞ্জ থানার ইউনিয়ন হচ্ছে বিহারি। আর যে ভিডিওটি যে জায়গাটি আমি দেখাচ্ছি, এই জায়গার নাম হচ্ছে আমদো পাতার। জায়গাটি অনেক সুন্দর। আপনারা দেখুন, সারি সারি তাল গাছ। আমি আমার জীবনে এত তাল গাছ একসঙ্গে দেখিনি। আর একটু সামনে গেলে আপনারা তাল গাছ দেখতে পারবেন। তো যারা গ্রামের ভিডিও ভালোবাসেন তাদের জন্য আমার এই ভিডিও। যারা নতুন তারা দয়া করে, যদি ভালো লাগে ভিডিওগুলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আরও বেশি ভালো লাগে তারা শেয়ার করবেন। আজকে দেখতে থাকুন আমার এই নতুন ভিডিও। আসসালামু আলাইকুম। এই জায়গার নাম কি? এই জায়গার নাম হচ্ছে আন্দো পাতার। এটা শিবগঞ্জ থানার মধ্যে কোন ইউনিয়ন? বিহারি ইউনিয়ন। আচ্ছা, ধন্যবাদ।